আসসালামু আলাইকুম আর বদাল বব্বুল বেকুম কেন আছেন আলহামদুলিল্লাহ আয়া বহুত ভালো আছি ওনার দোয়ায়। তো আয়া এখন চলে এসে দিম গ্রামত শীতর ছুটিত। তো ওনার মাঝে আই শেয়ার করছুম কি করছি ন করে হন্ডে যায় এখন যাই করতে আয়া আর হালাত ভাইয়ের বিয়েত। তো ইয়ান নানার বাড়ি এলাকা এখন বহুত সুন্দর দৃশ্য গ্রাম্য পরিবেশ আনতে বহুত ভালো লাগে এন্ড আইলে আনতে যেতে আমার মনে হয়। যেতে এখন যাই করতে আর হালার বাড়িতে আর কি আর বোন তারা মা বেকুন মেলিয়ারে আর সেজো হালার ফুয়ার বিয়েত। তো বড় হালার ওর বাড়ির ফার্স্ট দিয়ারে সেজো হালার বাড়িত চলে এসি তুই বেল না ছোটো ভাই আর হালতো ভাই এখন বউ আনি বেলা যার গইতে অত জাঁকজমকভাবে অনুষ্ঠান না করে মানে ছোটাখাটোভাবে অনুষ্ঠান করি আর লই আনিব দেরি। তো মা হালা বেকুনিতে বিদায় দেয়। তো এখন যাইব গো চলে আসি এখন বলে আরে আয় বহুত কিছু স্কিপ করছি কারণ ভিডিও বহুত বড় হয়ে গিয়ে আমি বাড়িতে এসে দেখি করছি ন করে ব্যাগকে নলার মাঝে শেয়ার করছি বলি খানা ব্যাগ করতো নাই ভিডিও ধারণ করছি দেখাই পারলে আর কি। তো এখন আর বাইরের বই বহুত সুন্দর বহুত কিউট ব্যাগনা দোয়া করছো আই এটার বউ ছবি আয় ইয়া নগরীর দেরি ব্যাগনের দেখাই এনে সুন্দর আছে দোয়া করিবে তার আল্লাহ। তো এখন ছবি টবি তুলিলাম চলে আসি তারপর আই আর এখন আই রাতে ঘুমটুম যাই সকালবেলা উঠে নাস্তা করি পরোটা দিয়ে চা দিয়ে হাইতে হাঁটতে বহুত ভালো লাগে। হ্যাঁ তখন কিছু খাইতে টাইতে এত কিছু শেয়ার না করি তারপরে খানা করে দেখাই দিলাম দেরি। তো আর ফলও নাস্তা করে একসাথে এখন বেলুন টানার পরে এখন আর গিয়া আর আফা রাঁধি গেলা এটা বিরিয়ানি এখন বাইয়া হাত দিয়ে মোবাইল টোবাইল ফেলা শোনা খানা বিরিয়ানি গরম গরম খাই ফেলা। তো এখন তো বেশি ন করি ভিডিও আর তো তাড়াতাড়ি খাই আর এখন দিয়ে আর আফা আবার হিন্দি গিয়া ঘরের বাফা পিঠে বানাই ফেলার খালি তোরা তো সময় হম লই রাইসুস বেশি দিন থাকতে নি হয় না তাহলে তোরা রাই তাড়াতাড়ি বানাই খাবার দিয়ে। তো এলে এখন বড় বোন তাহিলে তো এরকমই আলহামদুলিল্লাহ আর আবার আল্লাহ সুস্থ রাখুক বেকনে দোয়া করছো আর বোন তার আল্লাহ আয়াত দিব আল্লাহ আর আল্লাহ বলে আর ভাগ্য হলো আর বোন লগে বাঁচাই রাখুক আল্লাহ আয়াত দিয়াক সুস্থ রাখুক। তো এখন বানাই ফেলানোর পরে হাতের তুই হাসু না তুই তোলাই মানে তুই না খাবি না আইছে তুই খাইলাম। তো বহুত মজাই এখন সকালবেলা উঠে দুনো বোনে মিলিয়ে বানাই ফেলাই দিয়ে রোল কারণ বোন ছোটো বোর বাড়ি যাই দুনো বোনে মিলিয়ে আই ফুটিং বানাই বড় আফা বানাই রোল। তো এখন আফা হাত দেয় তুই খাইলে বেড়াতাম যাইম বলি তুই না খাবি নাকি তুইও হাসু না খাই আর খাওয়া করলই মজাই না তাহা দিয়ে আচ্ছা ঠিক আছে আতে তো তেলা খাওয়াটা নাইলে বেশি খাইতে মন হয় তারপরে আপু জোর করছি যখন খাই বহুত মজাই। তাই এখন যার করতে এখন রেডি হয়ে আর খাইটাই আর যার করতে ছোটো বোনের ওরুত আর মা আর ফল যার করতে গাড়ি আনি বলে এখন আর থেকে গাড়ি লাগে বলে রেডি হয়ে তারপর এখন ছোটো বোনের বাড়ি যাইগই যাওয়ার পরে একটা বহুত মেহমান টেমান হয়ে আনে খানা পিনা খাইটাই আর তারপর হিন্দি ফেঁসো দিয়ে এরা তখন ভিডিও করলাম কেন ফেঁসো দিয়ে আর বোনের ওরু বাড়ির ফেঁসো দিয়ে আর কি মানে ফকুরঘাট সুন্দর দৃশ্য এনে করে বহুত সুন্দর লাগ লেখানা করে ভিডিও করলাম। এখন আর বাচ্চা হলে আর বোন ফুদ লেখালা হার অত সুন্দর করি আর এগুলো এবে যে কিউর মাশাল্লাহ বেকনে মাশাল্লাহ হইবেন আর বোন ফুতলে দোয়া করিবেন যেন তাড়াতাড়ি বড় দেখ পানি আর ফলরা দেখে বহুত খুশি আর মানে বোন ফুট বোন বেশি খুশি আর ফলরা পাইলে। তো যাক আলহামদুলিল্লাহ বেকন যেন এরকম তাকে মিলেমিশে তাই আল্লাহ দোয়া করছেন আর ফল আল্লাহ আর বোন ফুতল আল্লাহ এসব কি সুন্দর করে খেলা হাত মাশাল্লাহ। তো যাক আল্লাহ বাঁচায় রাখক বেকনরে সুস্থ রাখক ভালো রাখক। তো বেড়াইলাম বহুত বেড়াইতে এখন যাই আর মা দম মিলিয়ে আয় আর ওরে রেখা করে চাইলাম যাই মার ওরে তো অসুখ বেকনে দোয়া করছো আর ফল নি আর মা দাঁড়িয়ে দেরি তারপর জানার পর আর ওরে বহুত গাইলি আর নাতি আলরা নাচ খাইতে কানা চাইতাম তাহলে দেখছে তুমি সুস্থ হলে আনা বেড়াতে যাইও বেড়াতে যাই চাইতে যাবে দেরি। তারপর চলে আসি ওরে চাইটাই আর হিন্দির দেখি দিয়ে আর বইনে
গিয়া বিনি চল গিয়া করি আর বিনি চল ঘুরি ফেলার ব্লেন্ডারত তাই তাড়াতাড়ি দৌড়াই হয়তো ওটা কী করো আয় কানা করে ভিডিও করি আনা আচ্ছা এখন ব্লেন্ডার মেয়েদের লয়েরা ফা করি আর এখন ঘুরি ফেলার আচ্ছা সাউন্ড টানোর পরে এখন ইন কানা করে ভিডিও করছি ঘুরি টুরি ইন কারণ দেখাইলাম তারপরে গো আশা আন্টি আছে আর বোনের ঘর মেয়েদের এরি আশা আন্টি দেখে দিয়ে না মাখি ফেলার মাকে মানে ওই যেগুলো বাবা পেটের গিয়া যেরকম করে বানায় এরকম করে নর্মাল পানি দিয়ে আর লবণ দিয়ে আর মাখি ফেলার দেরি তো মাখি টাকি ফলানোর পরে তাই আর আবার দেখার এলে করিয়ার মানে জরা করিয়ারা এলে করিয়ারা মাকে দেরি ইন দেখার দেরি তারপর ম্যাশ করি ফেলাই সকালবেলা ইন সকালে তারপর বেকিন মানে বাপা পিঠের মতো আর কি নারকেল গুড় যা যা লাগে তখন তাওয়ার মধ্যে এরকম করে দিয়ে নি দিয়ানোর পরে এখন এই নারকেলটাকে এরকম করে লম্বা করে দিয়ে ফাড়ি সাপটা পিঠের মতো করে বানাই দেরি তারপরে এখন ইন আচ্ছা আবার আরকান হাতা ইন আবার শীতকালে দেয় না গরম হালা টালানো হয় তো ইনে এত লাগলে শীতকালে বেশিরভাগ ইন হাই দেয় পিঠে ইন হনে চিনা হইও টমেটো মিদের তো এখন বহুত মজার পিঠে ইন বহুত ফেভারিট আর আব্বারও বহুত ফেভারিট আছিল তো যারা হাই তারা তো জানে ইনোর মজা তখন আর গো বানাই দেখার আর বই না বললে আর ছোটো বোন আর বোন তারা বাড়িতে আইলে ফিডে আর বেকিন বানাই রাখা ভাই মার মতো মানে গ্রামত আইলে মায়া না ইন করে এখন মার হামিন বেকিন আর বোন তারা আরে ঘরে যাক আল্লাহ তারা রয়াত দিয়ক সুস্থ রাখা যেন সারা জীবন আরে এরকম বানাই রাখা হইতে পারে পানি এই তো ফিডে এখন এখানে ফিডেই না তো বেশি মজা লাগে আছে এখন আর আসে নাস্তা করে দেরি আর আসলে কিছুক্ষণ আয় র্যাকেট খেলা হয় র্যাকেট খেলা টেলা হয় আর সামনে দিয়ে আর কি র্যাকেট খেলা হওয়ার পর আর আবার দেখাইতাম মানা করে যাই দাঁড়া না দেখাইস যাই আর ফলোর তখন আবার দিয়ে গিয়ে ভিডিও করিস ভিডিও করানোর পরে আর বঞ্জি দেখানি ঘরের দোলনা খান বানাই না দিয়ে ইয়ে নমিদের আলাদা দোলনা সরার তো তারা আমি ভিডিও করতে আমি গেলাম গিয়ে দেখা করে ছাতুর মেয়েদের আর বনু জামাই বহুত সবজি গাছ টাছ রক্ষি ইন মানে কানা করে দেখাইতাম এরি যাইগো যখন ইন চাই হলো এতারা মিস করছুম তো গাছপালা বেকিন মানে গজি এনে মানে ব্যাগ সবজি সারা পেয়ারা সারা আম সারা বেকিন ইবলদে ফোলা পাতা ইবলদে পেয়ারা তো এখন সাউনের পরে আমি বেকিন ঘুরে ভিডিও করিস মানে আমি আরও বহুত ভিডিও করছি বুঝো না আমি বেকিন মানে ধরি দেরি মানে স্কিপ করে গজি দিই মানে বেকিন তো দেখাতাম তাহলে বহুত লম্বা হয়ে যায় বুকে তালাই আর কি তো পেয়ারা ধরছি পেয়ারা গাছত তখন ভিডিও টিডিও করার পর এই তো এবার এনলে কি সারা আমি বহুত গাছের নাম নাও জানি আচ্ছা যাক এখন দেখাই ওনারা সন ওনারা চিনিলি চাইরা কমেন্ট করিবেন চিনিলে আর কি আর নচিনিলে আন মতো চাইরা নমাইতে আহিবেন এখন আর ওহিও চলে এসে ছাত্র মেয়েদের আর ফোঁয়ারে ভিডিও করে দিন চাই পারলে যে এবার কী গাছ এবার শর্মিতে গাছ হয় না ইন হ্যাঁ পাল্লার তো পাতা টাতা ইন দেখি বডি থেকে আইছে এখন ভিডিও টিডিও করানোর পরে ভালো করে আর কানা করে দেখাই ফেলাই দেখাইলানোর পর যাইমগো দেখান হন্দি নিচে এরি সিঁড়ি দিয়ে জনগণ আরও ফোয়ারবে দেখাননি আর ফোয়ারে লগ দিয়েছি আইছে এটা যখন ফোয়ার পরে আছে আমি তারা খানা করে দেখাই ফেলে সিঁড়ি দিয়ে নামি বেরবো নামি আর তখন দুইতলা মিডিয়ার ভিডিও করছি হালকা খানা করে যাইমগো আজি দুপুরে হাইটাই আর যাইমগো বড় বাড়ি ছোটো বোনেরও বাড়ি একখানত আবার তো এখন এটা দেখান চেয়ার কারণ বইয়ের আবার খেঙ্গারে আইছে এখন কি জমার নিচে নামি আর হাইদায় রেডি আর যাই দিয়ে এখন বিকালে বড় বাড়িতে এত চলে এসি আরও বাড়ি মিডিয়ারে এখন আরও বাড়ি চলে এসি ঢুকি যায় গেটের ভিতর দিয়ে এই তো চলে আইনোর পরে বোনের বাড়িলে ফ্যাট ফরের বোন প্রতিবার বোন জিবে চলে এসে আবার আর পরে মানে আরস বাই তারা লয় তাহিব ইয়া করিব হয়তো এনে আর ঘর
এখন খাইলাম দাইলাম এখন হয়তো মিনি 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 মানা ক্যাঙ্গারু স এগুলো আর গরমে দিয়ে আর বাইজিয়ে ফালের দেরি বহুত সুন্দর বহুত কি উঠিবে বেশি আর ফল একবারে ফল ফল যাইব এবেলে একদিন আসলাম দেরি তারপরও মানে এবেলে এত মন খারাপ করছি চলে যাবে সময় যাইবে সময় তখন কিউট মাশাল্লাহ মিনিলাম এখন দোয়া করছো এখানে ক্যাঙ্গারের খেলা না আর ফল ফল লাগে তারপরে আজ একদিন আহিলাম তারপর যাই গই শরম মেদে আর ফলের বহুত মন খারাপ আইলি ভালো করে ন তাহি একখানা আর আমি বলে যার গো এনে আইছে কি জমা হাইতে হালি হলো যাম ফুরিব আজ হলো যাম ফুরিব যাই গো শর্ট টানে যাইলে গো মানে বেশি ব্যাট ফিরত না বেশি তার বেশি দিন তাহলে বেশি হান্দানি আইব তারপর চলে এলাম শরম মেদি চলে আজ এদূর পর্যন্ত ওনারা বেকুম ভালো থাকুন সুস্থ থাকুন আর আল্লাহ দোয়া করছুন আর পর আল্লাহ দোয়া করিবেন ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করিবেন লাইক দিবেন আর কি আল্লাহ হাফেজ।